ওই আমি না খায় থাকলে ওই আমার দেখে, আমি না খায় থাকলে যদি ওই আমার না দেখে, আমি চা বেচলে আমার দেখলে আমার কি আসে যায়? কিচ্ছুই তো আসে যায় না। আমার খারাপ সময় তো কেউ এসে আমার বলে না চল নিয়ে 10,000 টাকা তুই এটা কিছু কর। তাহলে আমার ভালো সময় যদি চা বেচলে হয়, মানুষ কি বললো চিন্তা করে লাভ আছে? দুনিয়ায় 99% মানুষ কিচ্ছু করতে পারে না, একটাই রিজন, মানুষ কি বলবে। না খায় থাকলেও তো মানুষ বলে, অনেক বেশি খেলেও তো মানুষ বলে। তো মানুষের চিন্তা করে লাভ নেই, নিজের চিন্তা করেন। যে কোনো কিছু শুরু করেন, টাকা ইনকাম করার সোর্সের কোনো শেষ নেই দুনিয়ায়। ওকে।